মেও মেও কই না যাচ্ছি মেও কো ডাঙ্গাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে বেসিক্যালি ভাগ্নি আসতেছে, তো ভাগ্নিকে মেন রোড থেকে নিয়ে আসতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। রাস্তা কয়েকটা আছে, তবে আমি বেশিরভাগ সময় এটা দিয়ে চলাচল করি। অন্যান্য রাস্তাও আছে, বাট এটা আমার কাছে ভালো লাগে। এদিক দিয়ে যাইতে নিরিবিলি সুন্দর পরিবেশ। এখন ধান কাটার মৌসুম চলতেছে, চারিদিকে সবাই ধান কাটতেছে, ধান কাটা নিয়ে ব্যস্ত। ধান কাটার জন্য অবশ্য আমাদের এইদিকে বিভিন্ন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে বিভিন্ন লোকজন আসে তাদের কাজ করার জন্য। এই মৌসুমে কাজ করার জন্য, ধান কাটার জন্য বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে কাজ করার জন্য। কারণ আমাদের এদিকে মজুরি ভালো, মজুরি বলতে ধান কাটা বা এইসব মাটি কাটা এইসবগুলোর মজুরি ভালো। তো সেই জন্য অনেক অঞ্চল থেকে এখানে মানুষ আসে ধান কাটার জন্য, কাজ করার জন্য। এই থাকবে 3-4 মাস, বা মানে ধান টান যতদিন থাকবে ততদিন এরা থাকবে। এরপরে ধান কাটা শেষ হইলে এরাও চলে যাবে। সালাম। অনেকদিন বাইক নিয়ে ঘুরতে বের হওয়া হয় না, কেন যে বের হই না আসলে নিজেই জানি না। মাঝে মাঝে বের হওয়া দরকার। শীতকাল আসলে ঘোরার মৌসুম, কিন্তু সেই মৌসুমটাই বসে আছে বাড়িতে, যে জোরে সোরে ধান কাটতেছে সবাই। এই তো স্বামী কেন আইতাম না, দাঁড়া ঘুরাই না, গাড়ি ঘুরাই। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, লাগাই দিচ্ছি। ইয়ার কথা কেন কাপড় দিছে ইয়ার মা, ইয়ার রাখতাম ইয়ার ঝালাই কইলা করি গেল। ইয়ার লাই টপি দিছি, একটা ইয়ার লাই হাতের করে দাম দাম দাম। স্বামী, আই স্বামী, কোথায় এসছ আম্মু? হ্যাঁ হাঁস কই? হাঁস হাঁস কই? স্বামী হাঁস কোথায়? তুমি কোথায় দাঁড়াইছ? মেও মেও
মেয়েগুলো করছি মেয়েকে ডাঙ্গাচ্ছি মেয়েও কত করছে মেয়েও কই কই মেয়েও কই মুকিয়া মেয়েও কই হাঁস হাঁস হাঁসুকিয়া হ্যাঁ হাঁস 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 মেও আমি হুম মেও কই হুম তুমি দেখছো মেও দেখছো হ্যাঁ হাম্বা হাম্বা এই জন্য হাম্বা করছে হাম্বা করছে হাসি কত না হাসি ওখানে ম্যাঙ্গোটা করছি ওরা তো মাঝের হাসি কত করছে হাসি কত করছে ওই তো না হাসি করছে